বিদ্রোহী আমি বিশ্ব ছাড়াই উঠে আছি একা চির উন্নত শির। তুমি চির উন্নত শির কবি নজরুল। বিদ্রোহের ঊর্ধ্বত পতাকা তুলে বিপ্লবের রক্তকে তনুরায়ে ছাপোষা বাঙালির প্রাণে সমুদ্র কল্লোল আহ্বান করে তুমি বন্যার সৃষ্টি করেছ। হে মহামানব, হে বিদ্রোহী কবি, তোমার কাব্য আর সঙ্গীতে সমগ্র বাংলাকে করেছ আন্দোলিত, মুখরিত। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শেকল পূজার পাষাণ ভেদি। ও তরু নিশান বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান করুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর চোখ হাসে, মোর মুখ হাসে, আজ টক বগিয়ে ঘুম আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। কবি কাজী নজরুল ইসলাম ধূমকেতুর বিরাট পুচ্ছ তারণার মতো একদা বাংলার সাহিত্যে উচ্চ আসন গ্রহণ করেছিলেন। হাবিলদারকে কবির ও কাজী নজরুল ইসলাম ধূমকেতুর বিরাট পুচ্ছ তারণার মতো একদা বাংলার সাহিত্যে আবির্ভূত হয়েছিলেন। তিনি ছিলেন বাংলা মাতার বিদ্রোহী সন্তান। বাংলায় জনপ্রিয়তার শীর্ষস্থানে উঠেছিলেন বিপ্লব আন্দোলনে, গানে ও কবিতায়। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ কাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা হারিব রাঙাব ভাত, আমরা টুটাবো তিমির হাত, মাদল বিন্ধ্যাচল। বিচিত্র কবির জীবন কথা, ততোধিক বিচিত্র তার রচনা। দৃষ্টিভঙ্গিতে ছিলেন উদার এবং অসাম্প্রদায়িক। কখনো তার বাণী শানিত কৃপাণের মতো ঝলসিত হয়েছে, আবার কখনো বর্ষার মেঘমেদুর সন্ধ্যার মতো সৌন্দর্যে ও প্রত্যাশায় কবিতা ও গানকে ভরিয়ে তুলেছে। মরুচারিণী ইরানি বালিকা কবিকে আকর্ষণ করেছে, আবার কখনো শ্যামাঙ্গিনী বাঙালি কন্যা কবির স্বপ্নালোক নির্মাণ করেছে। প্রজাপতি প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলমিল আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। কবি নজরুল ইসলাম গ্রীষ্মের প্রখর তাবৎ বর্ষার সজল বাড়িধারার মতন তিনি প্রেম ও সৌন্দর্যের গানও রচনা করেছিলেন প্রচুর। আর ভক্তিগীতিতে আমরা তাকে অনায়াসে কমলাকান্ত ও রামপ্রসাদের পাশেই স্থান। বল রে ওরে বল, কোথায় ঘন শ্যাম আমার কৃষ্ণ ঘন, এলাম এলাম ব্রজধাম, কৃষ্ণ ঘন শ্যাম। যখন লক্ষ্মী দেবী স্বর্গে ওঠেন আমরা পশি নীল অলয়, আমরা ছাত্র দল, আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতীর শ্বেত কমল, আমরা ছাত্র দল। মানুষ নজরুল এক নতুন পৃথিবীর স্বপ্ন দেখেছেন। অত্যাচারিত আশাহত মানুষকে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে শিখিয়েছেন। সরস্বতীর শ্বেতাম্বর ত্যাগ করে তিনি রক্তাম্বরে ধারণ করেছে। তার বিনা পরিণত হয়েছে তরবারিতে। এই জীবন যুদ্ধের সার্বনিক পুরোহিত, তার মনের মণিকোঠায় তিনি তার বীজ জ্ঞাপন করেছে। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু
মুসলমান মোরা একই বৃন্তের দুটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়ন মনি হিন্দু তাহার প্রাণ হিন্দু মুসলমান। ছুলেই তো জাত যাবে, বলি ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া। কবি কাজী নজরুল ইসলাম বলতেন, আমি কবি, আমার কোনো জাত নেই। তিনি তার জীবনেও তা প্রমাণ করেছেন। মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। কবিতার সাহিত্যিক নাম দেন রামানন্দ স্বামী। তিনি গানে গানে লোককে মধুর করে তুলতেন, বলতেন জাতপাত নয়, সবার উপরে মানুষ সমস্ত ধর্মের উপরে। কবি নজরুল ইসলাম তার নিজের সম্বন্ধে বলতেন, আমি এই দেশ এই সমাজে জন্মেছি বলে কেবলমাত্র এই দেশ বা এই সমাজের নই, আমি সমস্ত দেশের সমস্ত মানুষদের সৌন্দর্যের ধ্যান ও উপাসনাই হলো আমার ধর্ম। যিনি ধর্ম, দেশ ও সমাজকে অতিক্রম করতে পারেন তিনি তো প্রকৃত কবি। আজকের এই ভাঙাচোরা ইতিহাসের দিনে কাজী নজরুল যে কতখানি প্রাসঙ্গিক, তার গান ও কবিতা যে একালের বেদ ও মন্ত্র, এ কথা আমরা নির্দ্বিধায় স্বীকার করতে পারি। চলে যাবে তবু আমারে দেব না ভুলে, আমি বাতাস হইয়া জড়াইব কেশ, বেনি যাবে যাবে ভুলিতে তবু আমারে দেব না ভুলিতে। সৌম্যকান্তি নজরুল ন্যায়বঞ্চিত চেহারার এক সুদর্শন পুরুষ। বড় বড় চোখানি, গভীর দীপ্তিময় চোখ, অথচ তা শিশির সারল্যে ভরা। কবিতার সমগ্র জীবনে অপরিসীম দুঃখ বেদনা সহ্য করে অভিমানাগত হয়ে বলেছিলেন, আমি যেদিন দিন তারার দেশে চলে যাব, তারপর হয়তো আমাকে নিয়ে বড় বড় সভা হবে, কত প্রশংসা, কত কবিতা ছাপা হবে আমার নামে। দেশপ্রেমী, ত্যাগী, বীর, বিদ্রোহী, বিশেষণের পর বিশেষণ, কত নেতা থাপ্পড় মেরে টেবিল ভাঙবেন। আমি ঝঞ্ঝা, আমি ঘুরিনি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুরিনি, আমি নৃত্য বাবর ছন্দ, আমি আপনার কাছে লিখে যাই, আমি মুক্ত জীবনানন্দ। চিরবিদ্রোহী গণক্রান্ত আমি সেই দিন ভবঘাত, জলে উৎপীড়ের ক্রন্দন আশেপাশে ভরিবে না, অত্যাচারীর খাদ্য কিপান ভীম রণভূমে রইবে না। মহাবিদ্রোহী গণক্রান্ত আমি সেই দিন ভবঘাত, মহাবিদ্রোহী গণক্রান্ত আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত। নমস্কার।